এসি গাড়ি, এই ইঞ্জিনটা মোবিল খাচ্ছিল প্রচণ্ড, তার জন্য ইঞ্জিনটা ডাউন করা হয়েছে। আমরা এই ইঞ্জিনটাকে ফাটাবো, ইঞ্জিনের কন্ডিশন কীরকম আছে সেটা দেখবো। এই যে ইঞ্জিনের প্রচণ্ড অবস্থা খারাপ, এয়ার ক্লিনার দিয়ে এই যে ধুলো, এই যে একবারে ধুলো বেরিয়েছে। এই ধুলোর জন্যই ইঞ্জিনটা নষ্ট হয়েছে। আমি ফাটাচ্ছি এই কন্ডিশন। আমরা এবার খুলবো, পিস পিস করবো। এই যে আমরা খোলা শুরু করে দিলাম। তোকে দেখাবো? চালু করেছিস? হ্যাঁ। একটা ভিডিও এডিট করে আচ্ছা, অ্যাপ দিয়ে দেবো। আমার নাম্বারটা সেভ করে রাখি। বেশ, ঠিক আছে। ঠিক আছে, দোকানের নাম দিয়ে খুলবো বলছিস তো? ভালো লাগে। থাক ভাই, তাহলে একটু আমাকে ভিডিওটা বেশি কথা বলি তোর সাথে, ফোন করবি না। ছটা করে হয়েছে তাই নিচে ছটা করে সেটা তো পড়তাম করে আজ যাওগা ভালোই তো ভিডিও করতে হবে খুবই না বুঝে করবা বলো। এদিকে দুটো আছে। এই যে আমার হেড খুলেছি, হেডের অবস্থা মোটামুটি আছে। এই যে আমরা ব্লক দেখাচ্ছি, এই যে ব্লকের 1 নম্বর পিস্টন এই যে হাবাং হাবাং করছে, যে ফিলে পড়ছে। আর এই যে পুরো দাগ হয়ে গেছে, একবারে দাগ। এত তো মোবিল আরামসে খাবে। এই যে একবারে নখ তো ঠেকা তো দূরের কথা, আরও বেশি খারাপ হয়ে গেছে। দুটো লাইনার দুটো একবার শেষ একবারে। পাম্পের পুলি খুলতে এলে আমাদেরকে পাম্পের পোলা লাগাতে হবে। যেহেতু এই যে আমাদের পোলা আছে, এই যে নাট লুজ করা আছে, যেহেতু নাট লুজ করা আছে, এবার আমাদেরকে এটা লাগাতে হবে। সেম দুটো বল ইউজ করতে হবে। যে ফুটো দুটো বল ইউজ করলাম।
টাইট না দিলে এই পাম্পটা পুলি আসবে না বেড়ে। টাইট করে দেখাচ্ছি। এই যে আমাদের পুলি হিলতে লাগলো। এটা যত টাইট করবে, টাইট করলে তখন এটা পটাম করে বেরিয়ে চলে আসে। তাই জন্য দেখালাম আমি পুলারটা। আমরা পুলার খুলে দিচ্ছি। পাম্পটা আমি খুলে দিচ্ছি। 3-4টে বল আছে। এই 4টে বলে একটা বল নিচে সাইডে, এই সাইডে একটা, তার নিচে একটা, এই যে একটা, 4টে। খুল ভাই, খুলে নে। পুলি নাই, একটা পুলি কিনিস ভাই।
এবারে কাজ হয় না, বেড়ে বেড়ে ইউটিউব করে বেড়ে বেড়ে কাজ করবি, তাহলে কীভাবে কিনতে হবে? জাম আছে পুই জি ফুলি যায় একটু জায়গা খায় চুলি দেবো, ঠিক হয়ে যায়। সাদা রং হলে কাপড়ে করে নিজে সাদা রঙ দিয়ে ঠিকই দেওয়া হবে। আমার লাগি দাও। ওয়াটার পাম্প ওএলসি যেটা মোবাইলের সিগন্যাল যেটা দেয় না, এটা সেই সুইচটা। গাদ হয়ে গেছে গো মোবিল। গাছ তো তাই না, ইঞ্জিন বাস্ট হয়ে যাবে।
ফোনটা তুলতে কি হয়েছে? হ্যাঁ জান পরিশান করে দেবো। লোক রাখতে পারে। গেছে দিচ্ছে আস হালকা খালি
কোন গাড়িটা গো? কোন গাড়িটা? এই গাড়িটা? কার গাড়ি? এই ভাই এরকম মোবিল কেন? এইরকম মোবিল বলে তোকে খুলতে হলো। গো একবারে ওপরটা চকচকি আছে, ওপরটা চকচকি আছে। ভিতরে তো আর ঢুকতে পারছি না, নাহলে একেও চোখ শুরু করে রাখতাম। স্ট্যান্ডার্ড সাইজই আছে, বিগিন স্ট্যান্ডার্ড। মেন স্ট্যান্ডার্ড ঠিক আছে, রিং ঘুরিয়েছে। বগুলপুরের এই লোকটার কাছে, বগুলপুরের ওই বিয়ারিং শেষ, ভেতরে একদম ভেতরে পাতলা মতো কালো মতো, কালো কালো বানাও সত্যি জেনুইন আলু, খানা কোনো ভুল ভাল কিছু করে না। সব থেকে কম আলু রাখো। কে ও? খ্যাপা আমি করছি, আমরা খেছি না। কোনো জায়গাকার আলু ভালো হয়নি, সব চোর দেখলাম, একমাত্র ওই লোকটোই। চলে এগুলো ফুচাও, আমি ফুচাও ফুচাও। তাহলে আমাদের যত অল্ড সামান সব খুলে দিলাম, ছোট ছোট করে দিলাম সব কিছুই। এবার আমরা রিপেয়ারিংয়ে যাব কাজে। এই যে হেডটা আছে, এই যে ব্লকটার হেডটা যাবে রিপেয়ারিংয়ে। ফার্স্ট টাইম ইঞ্জিন স্ট্যান্ডার্ড আছে এই পর্যন্তই।